Good morning to everyone. Today we are going to learn about the relation between delta H and delta E, a specific heat capacity, molar heat capacity. Already we have learned about these two topics or two terms, but we want to learn little bit more because we have another two different terms, molar heat capacity at constant volume and molar heat capacity at constant pressure. So to learn this, we need to have to remember these two term also. So just I have included these two term once again, and then if we have time, we will learn about the relation between Cp and Cv. That means the molar heat capacity at constant volume molar heat capacity at constant volume and molar heat capacity at constant pressure, what is the relation between these two? We will learn it. So that is the object of today's class. So first let us start with the relation between delta H and delta E. So delta H represents the enthalpy and delta E is the energy or internal energy. So what is the relation? Just we have to learn. You are familiar with the, when we have learnt about the enthalpy, we have learned the enthalpy from that term. The definition of enthalpy we have mentioned regarding that, the sum of internal energy and the work done due to expansion, that means PV energy. So if we think about the delta H, that means change in enthalpy. Change in enthalpy equal change in internal energy plus PV work, that means P into delta V. So when any fuel is burnt in the open atmosphere, additional energy of expansion, positive or negative, against the atmosphere is also involved. So if any fuel is burnt in the open atmosphere, that means we have a very large area or large volume, additional energy of expansion, positive or negative, against the atmosphere is also involved. So it can have, if the volume is expanded or if the volume is compressed, in that case it will perform some work depending on if the work is done on the system or by the system. The value of Q, that means the change in internal energy, or sorry, change in the energy, the value of Q thus actually realized that Qp equal delta H. That means if the pressure is constant, that means this term already we have mentioned that in one of the previous lectures, if the pressure is constant, in that case this term becomes zero, and then that means no change in volume. So if the pressure is constant, that means P, this term becomes zero. So overall this term becomes zero, and then delta H equal delta E, or delta H means Q, how much energy we are supplying. So the energy what we are supplying become delta H or delta E, both of them are equal. If gases are involved in a reaction, they account for most of the volume change, as the volume of the solids and the liquids are negligibly small in comparison. Actually, if we have a component of gas, in that case we can have very large volume or we can have a very small volume. But in case of liquid or solid, the volume is constant. You cannot change the volume very easily. So if gases are involved in a reaction, they account for most of the volume changes, as the volumes of solids and liquids are negligibly small in comparison. That means if you have a reaction or a system, different components, solid, liquid or gas, in that case everything we will consider regarding the gaseous molecules, because any work done or anything is directly, we will consider related to the change in the volume and the pressure. So but in case of solid and liquid, the volume will remain constant. So
we will not consider that one. Suppose we have n moles of gases before a reaction and n2 moles of gases after it. That means reaction er shurute n1 moles ase, reaction er sheshe ase n2 moles. Assuming ideal gas behavior. That means adorsho gas er je consideration ta amra jani সেখানে আমরা ব্যবহার করেছি কি আমরা প্রুভ করেছি হয়তো বা অলরেডি বৈশিখী ম্যাডাম পড়াতে শুরু করছেন তোমাদের যে বিশ্বের আদর্শ গ্যাসের সমীকরণ পিভি ইকুয়াল এনআরটি ইভেন তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো সো পিভি ইকুয়াল এনআরটি আমরা এটা জানি যে দ্য ফর্মুলা অফ অ্যান আইডিয়াল গ্যাস সো ফর আইডিয়াল গ্যাস ইফ ইউ কনসিডার দ্যাট রিয়াকশন হ্যাজ এন ওয়ান মোলস অফ গ্যাস বিফোর দ্য রিয়াকশন And after reaction, let us consider for hydrogen and oxygen reacting together to form water. So, 1 mole of hydrogen reacting with half mole of oxygen to form 1 mole of water. So, before the reaction, we have 1 and half. That means 1.5 moles of reactant. That means N1 moles. And after reaction, we have 1 mole of water. That means N2 moles. So, before reaction, we have N1 moles and after reaction, we have N2 moles. Assuming ideal gas behavior, PV2, just we will use the same formula. If you consider PV equal NRT, now we have the N2 moles in the after the reaction. So, we are writing the PV2 equal N2RT and for N1, we will use the PV1 equal N1RT. Just we have changed R and T at the same temperature and the molar gas constant that are constant. So that will not change at all. So now if we subtract this PV2 and PV1, that means the P into V2 minus V1, just subtract this term to this term. So you are getting, then you will get N2RT minus N1RT. So, if you take the common part RT just and here P part, so V2 minus V1. Now, you can replace the V2 minus V1. What is this? Just change in volume. So, change in volume is delta V. That means P into delta V. And here N2 minus N1 you can represent as delta N. So, delta nRT, that means for any reaction the change in volume and the change in number of moles, so the here you can see that pressure into change in volume equal delta nRT, so that is the work done due to the expansion or change in volume, so At constant pressure, the change in volume, so the PV work equal delta N into RT. So, here we have found delta A is equal delta E plus delta P delta V. So, if you put the value of P delta V, that means here, if you put the value P delta V, so we have found that P delta V equal delta N RT. So just we are getting delta A is equal delta E plus delta N RT. So here that is the relation delta A is equal delta E plus delta N RT. So we have targeted to find out the relation between delta H and delta E. So that is the extra term. What came from the equation related to the number of moles. So, delta H, that means change in enthalpy is equal to the change in energy plus change in number of moles multiplied by the gas constant and the temperature. So, if now we would like to see a mathematical problem, very simple one. For a reaction H2F2, gas, H2 gas and fluorine gas, hydrogen fluoride. So, H2F2 gas is converting into hydrogen gas and fluorine gas. So, this is our reactant and this is our product. So,
the number of moles of the products N2. How many? We can have two. One, one, two. So here one. So the number of moles in the reactant is one. So the value of delta E has been given. Delta E equal minus 14.2 kilocal per mole at 25 degree Celsius. Calculate delta H for the reaction. So you know the equation delta H equal delta E plus delta NRT. R constant, temperature already given 25 degree Celsius, that means 298 Kelvin, and already given the value of delta E, that means here delta E equal 14.2 kilocal per mole. So just calculate delta H for the reaction. Simplest, I think this is the simplest mathematical problem whatever I have seen. So delta H is equal delta E plus delta NRT. So N2 minus N1. So number of N2 equal 2 and N1 equal 1. N2 minus N1, 2 minus 1, 1. So delta H is equal delta E plus N into R into T. So that is the, so here we have used 1000. Why? Here we have the kilocal per mole. So if you need to get this term in kilocal, you need to divide by 1000. So just that will give you calorie, but you have one term kilocal, so you need to convert this part also into the kilocal. So just add the value whatever or divide by 1000. So you are getting this. So minus 14.2 plus 0.592 equal minus 13.6 kilocal per mole. So that is the delta H for this reaction. So now a specific heat capacity. In last class I have mentioned about that. A specific heat capacity, that means I think some of you have also mentioned about that. A specific heat capacity মানে আপেক্ষিক তাপ, যে 1 কেজি ভরের কোন বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ হিট দরকার হয় অথবা তাপের পরিবর্তন হয় সেটাই হলো আপেক্ষিক তাপ। তাহলে a specific heat is the amount of heat change, or that if you use the word change, that is good. So a specific heat capacity or apekkhik tap, so if you use the word change, then we can avoid the increase or decrease, these two words. So a specific heat capacity is defined as the amount of heat to be supplied or the changed to an object of mass one unit mass, that means 1 kg, to increase the temperature by 1 degree or 1 degree Kelvin. So if you have a bunch of water or a bucket of water, to raise the temperature of that bucket, let us consider the bucket has the 10 kg of water, 10 kilogram or 10 liter, 10 liter and 10 kilogram for water is okay, but not for every other thing. So for water you have 10 kilogram of water and you have supplied some energy amount Q, and after supplying this much energy you could raise the temperature from T1 to T2, let us consider 25 to 35 degree Celsius. That means you are getting 10 degree Celsius difference, that means T2 minus T1 is 10 degree Celsius. So you have supplied Q amount, or let us consider 1000 kilojoule, just approximation. So you have supplied 1000 kilojoule and now you have increased the temperature of 10 kg of water by 10 degree Celsius. So you want to find out the change in energy to increase the temperature by 1 degree Kelvin of 1 kg of water. So we have considered that 10 kg of water can be increased
by 10 degree Celsius. So we will consider we have 1000 Kelvin kilojoule I have mentioned. So 1000 kilojoule or 10,000 whatever. So you need to divide the total amount of heat. The total amount of heat divided by the mass. Total mass we have considered 10 kg, so it should be we want for 1 kg, so divide by 1 kg, and you have raised the temperature by 10 degree Celsius, that means T2 minus T1. So you want to increase the temperature just 1 degree, so you need to also divide by that value, that means how much the temperature has been changed. So Q divided by M into delta T or T2 minus T1. So that is the specific heat capacity. So molar heat capacity also will already mentioned. If you consider that the amount of substance is 1 mole. So if you want to increase the temperature of 1 mole substance by 1 degree, then it can be considered as molar heat capacity. Mane kono ekta bostur temperature jodi ek mole kono bostu, ek mole bolte amra bibhinno amount bujhte pari, jodi panir kotha boli 18 gram pani, jodi carbon dioxide boli tale carbon dioxide koto hobe, carbon and oxygen tale 44, tale carbon holo 12 ar oxygen 16 32 tale 44, yes tale 44 gram carbon dioxide or je kono jinish চাল 1 কেজি চাল, তাহলে সেক্ষেত্রে এই এই চালের ক্ষেত্রে বললাম না আমরা বলবো 1 মোল, তাহলে 1 মোল অফ সাবস্ট্যান্স মানে তার 1 মোলে কয় গ্রাম হয়, ঠিক ততটুকু পরিমাণ সাবস্ট্যান্সের টেম্পারেচার যদি আমরা 1 কেলভিন বাড়াতে চাই তাহলে যে পরিমাণ এনার্জি লাগবে দ্যাট ইজ কনসিডার্ড অ্যাজ দ্য মোলার হিট ক্যাপাসিটি। সো হোয়েন ইয়েস স্যার আমি কতটুকু মিস করছি, আমার নেটের প্রবলেম ছিল। আচ্ছা আচ্ছা, এখন আবার রিকানেক্ট হইছে। ওকে, সো মোলার হিট ক্যাপাসিটি এটা শুনতে পারছো তো না? হ্যাঁ স্যার, মোলার, আচ্ছা মোলার হিট ক্যাপাসিটি থেকে বুঝতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি আবার মোলার হিট ক্যাপাসিটিটা আবার বলবো না আগের হিট স্পেসিফিক হিট ক্যাপাসিটিটা বলতে হবে? স্যার স্পেসিফিক হিট ক্যাপাসিটিটা একটু বল। আচ্ছা, স্পেসিফিক হিট ক্যাপাসিটি হলো যেটা দেখাইছি, স্পেসিফিক হিট ক্যাপাসিটি যে কোনো একটা বস্তু, যে 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা যদি আমরা 1 কেলভিন চেঞ্জ করতে চাই, বাড়াতে চাই বা কমাতে চাই, তাহলে যে পরিমাণ তাপের আদান প্রদান, দ্যাট মিন যে পরিমাণ এনার্জি আমাদেরকে ইনক্রিজ বা ডিক্রিজ করতে হবে, দ্যাট ইজ দ্য অ্যামাউন্ট অফ স্পেসিফিক হিট ক্যাপাসিটি। যে যে কোনো বস্তু হতে পারে, তাহলে সেটা হতে পারে 1 কেজি পানি, 1 কেজি চাল, 1 কেজি ডাল, 1 কেজি দুধ, যাই কিছু বলি না কেন, তাহলে যে কোনো বস্তুর 1 কেজি অ্যামাউন্টকে 1 কেজি অ্যামাউন্টের টেম্পারেচার যদি আমরা 1 কেলভিন বা 1 ডিগ্রি সেলসিয়াস চেঞ্জ করতে চাই, ইনক্রিজ করতে চাই, তাহলে সেটাকে বলা হবে স্পেসিফিক হিট ক্যাপাসিটি। অ্যান্ড মোলার হিট ক্যাপাসিটি যেটা বলেছি যে এক্স্যাক্ট অ্যামাউন্টটা হবে কি 1 মোল, আগে বলেছিলাম 1 কেজি, এখন হবে 1 মোল। সে 1 মোলটা কি হতে পারে যে কোনো বস্তুর ক্ষেত্রে, পানির ক্ষেত্রে বলছি 18 গ্রাম, কার্বন ডাইঅক্সাইড 44 গ্রাম, সোডিয়াম ক্লোরাইড 36.5 গ্রাম, এরকম করে তাহলে যে কোনো বস্তুর 1 মোলের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস চেঞ্জ করার জন্য যে পরিমাণ এনার্জির চেঞ্জ ঘটাতে হবে, যদি আমাদের তাপমাত্রা বাড়াতে হয় 1 কেলভিন, তাহলে উই নিড টু সাপ্লাই দ্য এনার্জি। যদি 1 ডিগ্রি কেলভিন টেম্পারেচার কমাইতে হয়, তাহলে আমাদেরকে কিছু তাপ সরাইতে হবে, তাহলে দ্য অ্যামাউন্ট অফ হিট নিডেড টু রেইজ দ্য টেম্পারেচার অর ডিক্রিজ দ্য টেম্পারেচার অফ 1 মোল অফ সাবস্ট্যান্স ইজ কনসিডার্ড অ্যাজ মোলার হিট ক্যাপাসিটি। ঠিক আছে, thus the molar heat capacity may be defined as the ratio of the since the heat capacity varies with temperature, its true value will be given as C equal delta Q by delta T. So here you can see the equation, the when mass considered 1 mole, so 1 mole
in previous slide I have shown you the C equal Q by M into T2 minus T1. So now if you consider M equal 1 mole, in that case the equation will convert into C equal Q by 1 into T2 minus T1. So just 1 into T2 minus T1, we can consider that is a T2 minus T1 as delta T. So Q by delta T. So the molar heat capacity of a system is defined as the amount of heat required to raise the temperature of 1 mole of the substance by 1 Kelvin. So if the value of this temperature is 1 Kelvin, then you can consider that the amount of heat required to increase the temperature of 1 mole of substance by 1 Kelvin is considered as molar heat capacity, and this is a ratio Q by delta T, actually delta Q by delta T. So since the heat capacity C varies with the temperature, its true value will be given as C equal delta Q by delta T. Thus the molar heat capacity may be defined as the ratio of the amount of heat absorbed to the rise in temperature. So this is the amount of heat absorbed divided by the amount of temperature change. So, molar heat capacity at constant volume. So here we have defined the molar heat capacity. So molar heat capacity, that means if the constant volume, if we consider that constant volume, what will happen? The molar heat capacity at constant volume, that means there will be no change in volume. So there will be at the pressure can be expand or compressed. So the molar heat capacity at constant volume means the heat capacity at constant volume is defined as the rate of change of internal energy with temperature at constant volume. So there will be no change in volume. So from the first law of thermodynamics, we have learned about that delta Q or dQ equal delta E plus P into delta V. Now, if we divide both the part of the equation, dQ, now if you divide this equation by dT, actually we want to do some differentiation here. dQ by dT, so dividing both sides by dT, we have dQ by dT. So now you can divide this term dE by dT plus PdV by dT. So dQ by dT, what does it mean? dQ by dT, what we have seen here, here you can see dQ by dT, that is the molar heat capacity. So if you consider that dQ by dT at constant volume, then we will write down dQ by dT equals CV. That means at constant volume, CV at constant volume we can represent there. So dividing both sides by dT, we have dQ by dT. So we can write down that in that. And if you give the both part, দুইটা অংশ যদি আমরা দুইটা পার্টের সাথে দিয়ে দিলাম, কারণ এটা মাল্টিপ্লাই হিসেবে উপরে আছে ইসের সাম হিসেবে, তাহলে সেক্ষেত্রে এই পার্টটাও আমরা ডিই বাই ডিটি এই যে লিখতে পারি, অ্যান্ড পি ডিভি বাই ডিটি, তাহলে এইভাবে লিখলাম। এখন অ্যাট কনস্ট্যান্ট ভলিউম, দ্যাট মিন্স একটা নির্দিষ্ট ভলিউমে, সেখানে ভলিউমের কোনো পরিবর্তন হবে না, তার মানে ডিভি ডেল্টা ভি অর ডিভি বিকামস জিরো। সো এই টার্মটা যদি জিরো হয়ে যায়, দেন পি ইন্টু ডিভি দ্যাট মিন জিরো, সো এই পুরো টার্মটাই কিন্তু ভ্যানিশ হয়ে যায়, তাই না? তাহলে থাকে কি dQ বাই ডিটি ইকুয়াল ডিই বাই ডিটি, অ্যাট কনস্ট্যান্ট ভলিউম ডিভি ইকুয়াল জিরো, সো dQ বাই ডিটি ইকুয়াল ডিই বাই ডিটি প্লাস পি ইন্টু জিরো বাই ডিটি, সো ওভারঅল dQ বাই ডিটি ইকুয়াল ডিই বাই ডিটি। So this is dQ by dT equal dE by dT. That is the form
of molar heat capacity at constant volume. So এখন এইখান থেকে এই ইকুয়েশনটা থেকেই কিন্তু আমরা মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট ভলিউমের ডেফিনিশনটা দিতে পারি কিভাবে যে এই টার্মটাকে বলছি আমরা মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট ভলিউম সো দ্য রেশিও বিটুইন দ্য চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি উইথ দ্য টেম্পারেচার চেঞ্জ ইন টেম্পারেচার সো অ্যাট কনস্ট্যান্ট ভলিউম ডি কিউ বাই ডিটি ইকুয়াল সিভি সো আমরা এখানে সিভি ইকুয়াল ডি ই বাই ডিটি লিখতে পারি তাহলে ডেফিনেশনটা কি হলো থাস দ্য হিট ক্যাপাসিটি দিস ইজ দ্য হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট ভলিউম ইজ ডিফাইন্ড অ্যাট দ্য রেট অফ চেঞ্জ দিস ইজ দ্য চেঞ্জ সো কিভাবে পরিবর্তন হচ্ছে দ্য রেট অফ চেঞ্জ অফ ইন্টারনাল এনার্জি দিস ইজ দ্য ইন্টারনাল এনার্জি So, the rate of change of internal energy with temperature at constant volume. মানে একটা নির্দিষ্ট আয়তনে এর ইন্টারনাল এনার্জির পরিবর্তনটা তাপমাত্রার সাথে সম্পর্কিত যেটা দ্যাট মিন্স সোজা কথায় এইটার রেশিও ডিই বাই ডিটি এটাকেই আমরা মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট ভলিউম বলতে পারি এখন আমরা যদি মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট প্রেশারে কথা বলি আমাদের শুরুটা এই একই ইকুয়েশন ডি কিউ ইকুয়াল ডি ই প্লাস পি ডি ভি সো উই নো ফ্রম দ্য ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স ডি কিউ ইকুয়াল ডি ই প্লাস পি ইন্টু ডি ভি সো ইকুয়েশন টু ওকে সরি হারিস ও জাস্ট সেম থিং উই ক্যান স্টার্ট ফ্রম হেয়ার উই ডোন্ট নিড টু স্টার্ট ফ্রম হেয়ার বাট ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ডু সো জাস্ট উই ক্যান স্টার্ট ফ্রম হেয়ার অ্যান্ড ইকুয়েশন টু গিভস অ্যাবাভ মে বি রিটেন অ্যাজ ডি কিউ ইকুয়াল ডি কিউ বাই ডিটি ইকুয়াল সি ডি ই বাই ডিটি প্লাস পি ইন্টু ডি ভি বাই ডিটি নাও উই নো এইস ইকুয়াল ই প্লাস পি ভি জাস্ট এনথালপি ডিরেক্টলি এনথালপি ইকুয়াল ইন্টারনাল এনার্জি প্লাস পিভি এনার্জি সো এইচ ইকুয়াল ই প্লাস পিভি নাও ইফ ইউ ডিফারেন্সিয়েট দিস ইকুয়েশন এই ইকুয়েশনটাকে যদি আমরা উইথ রেসপেক্ট টু কনস্ট্যান্ট প্রেশার দ্যাট মিন্স কনস্ট্যান্ট প্রেশারের রেসপেক্টে যদি আমরা এই ইকুয়েশনটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে দেখো ডি এইচ বাই ডিটি dH by dt a constant pressure dE by dt at constant pressure তারপরে এই টার্মটা যেটা আছে p into dV by dt constant pressure তাহলে এখন এই যে ইকুয়েশন দুইটা দেখো কম্পেয়ারিং ইকুয়েশন 3 and 4 এই একটা ইকুয়েশন আর এই একটা ইকুয়েশন এই ইকুয়েশনটা আমরা এই পার্টটা ধরি অথবা dE by dt p সো CP DE plus DT DE by DT এই পার্টটা আর P DV by DT তাহলে দেখো তো এই পার্ট আর সো দ্যাট মিন্স এই রাইট সাইড এই অংশটা আর এই অংশটা কি সিমিলার হয় কিনা DE by DT এটা শুধু আমরা কি উইথ রেসপেক্ট টু কনস্ট্যান্ট প্রেসারের ক্ষেত্রে আমরা বলেছি তাহলে শুধু আমরা এখানে P টা বোথ টার্মের জন্য অ্যাড করেছি তাহলে সেক্ষেত্রে এই যে সি আমরা আগের ইকুয়েশনে লিখছিলাম সি ইকুয়াল কোথায় এই যে সি ডি কিউ বাই ডিটি তো সেখানে আমরা লিখেছি এইখানেও আমরা সিভি ওটা সিভি হিসেবে লিখছিলাম তো একই জিনিস তাহলে সি তাহলে এই পার্টটা আর এই পার্টটা আমরা সেম পাচ্ছি তাহলে এখন এই পার্ট আর এই পার্টটাকে আমরা সেম লিখতে পারবো না যদি দুইটা ইকুয়েশনের এক দুই সাইড লেফট সাইড বা রাইট সাইড যদি সমান হয় তাহলে ওই যে ইকুয়েশনের আলাদা দুইটা পার্ট আছে সেই দুইটা পার্টও আমরা এইভাবে লিখতে পারি মানে এ ইকুয়াল বি ইকুয়াল সি যদি হয় তাহলে আমরা এ ইকুয়াল সি লিখে দিতে পারি তাহলে সেটাই লিখছি এখানে এই দেখো সি ইকুয়াল এটা অর সিপি এক্স্যাক্টলি আসলে সিপি হবে তাহলে এইটাকে আমরা ডি এইচ বাই ডিটি ইকুয়াল পি তার মানে কি যে মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট প্রেশার ইজ দ্য চেঞ্জ ইন এনথালপি উইথ দ্য টেম্পারেচার সো মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট ভলিউম পেয়েছিলাম
DE, change in internal energy with temperature, but এটার জন্য পেলাম কি চেঞ্জ ইন এনথালপি উইথ টেম্পারেচার। সো এনথালপি আর এটা হলো ইন্টারনাল এনার্জি। থাস হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট প্রেশার ইজ ডিফাইন্ড অ্যাজ দ্য রেট অফ চেঞ্জ অফ এনথালপি উইথ টেম্পারেচার অ্যাট কনস্ট্যান্ট প্রেশার। তাহলে রেট অফ চেঞ্জ মানে ডিটি অ্যান্ড ডিএইচ এইটাকেই বলা হয় আসলে রেট চেঞ্জ, রেট অফ চেঞ্জ। তাহলে রেট অফ চেঞ্জ অফ ইন এনথালপি উইথ টেম্পারেচার, থাস দ্য হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট প্রেশার ইজ ডিফাইন্ড অ্যাজ দ্য রেট অফ চেঞ্জ অফ এনথালপি উইথ টেম্পারেচার অ্যাট কনস্ট্যান্ট প্রেশার। নাও উই উইল লার্ন অ্যাবাউট দ্য রিলেশন বিটুইন সিপি অ্যান্ড সিভি। এইবারে একটা প্রশ্ন ছিল যে সিপি আর সিভি এটার মধ্যে কোনটা বড় এবং রিলেশনটা দেখাও। তো এটা একটু একটু বড় কোশ্চেন, কারণ আমার কাছে মনে হয়েছে যে যতগুলো কোশ্চেন আমি দিয়েছি তার ভিতরে মনে হয় এইটা ছিল সবচেয়ে বড় কোশ্চেন। তবে বড় হলো এতটুক। নেক্সট, এই যে এই প্রথমে যে টার্মটা আছে এইগুলো গাঁজাখুরি গল্প, এগুলো এতটা না বললেও চলবে। জাস্ট তোমার শুরুটা করা যে এখন হাউ উই ক্যান স্টার্ট ফ্রম দ্য ডেফিনেশন ইট ইজ ক্লিয়ার দ্যাট টু হিট ক্যাপাসিটিস আর নট ইকুয়াল। অ্যাজ অলরেডি উই হ্যাভ সিন দ্যাট সিপি ইকুয়াল চেঞ্জ ইন এনথালপি উইথ টেম্পারেচার, অ্যান্ড অ্যানাদার ওয়ান উই হ্যাভ ফাউন্ড দ্য চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি, দিস ইজ চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি অর এনার্জি উইথ টেম্পারেচার। সো এনথালপি অ্যান্ড ইন্টারনাল এনার্জি বোথ অফ দেম আর নট সেম, একটা আছে ইন্টারনাল এনার্জি আর একটা আছে এনথালপি। তাহলে আমরা এই যে যেমন এইখানে এনথালপি ডেফিনেশনটা অথবা ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্সে যেখানে দেখেছি যে এনথালপি আর এনট্রপি দুইটা আলাদা টার্ম, এবং সেখানে দেখেছি কি যে এনথালপিটাকে পেয়েছি কিভাবে ওই কিউ প্লাস পিভি, কিউ প্লাস পিভি এরকম কিছু একটা। তাহলে সেক্ষেত্রে আমরা এখন দেখি ফ্রম দ্য ডেফিনেশন ইট ইজ ক্লিয়ার দ্যাট টু হিট ক্যাপাসিটিস আর নট ইকুয়াল অ্যান্ড সিপি ইজ গ্রেটার দ্যান সিভি বাই এ ফ্যাক্টর হুইচ ইজ রিলেটেড টু দ্য ওয়ার্ক ডান। সো ইন্টারনাল এনার্জি বৃদ্ধির জন্য আমাদের কোনো কাজ করতে হয় না, জাস্ট অ্যাট কনস্ট্যান্ট ভলিউম। সো নো ওয়ার্ক ইজ ডান বাই এক্সপ্যানশন অর বাই চেঞ্জ ইন ভলিউম। সো বাট ইন কেস অফ এনথালপি ইউ হ্যাভ টু কনসিডার দ্য চেঞ্জ ইন ভলিউম, ইট ক্যান ইনক্রিজ অর ডিক্রিজ দ্য ভলিউম। বাট ইন কেস অফ এনার্জি অর ইন্টারনাল এনার্জি, টু ইনক্রিজ দ্য ইন্টারনাল এনার্জি ইউ ডোন্ট নিড টু কনসিডার দ্য চেঞ্জ ইন ভলিউম। সো জাস্ট ইট উইল ইনক্রিজ দ্য ইন্টারনাল এনার্জি। সো অ্যাট কনস্ট্যান্ট প্রেশার পার্ট অফ হিট অ্যাবজর্ব বাই দ্য সিস্টেম ইজ ইউজড আপ ইন ইনক্রিজিং দ্য ইন্টারনাল এনার্জি অফ দ্য সিস্টেম অ্যান্ড দ্য আদার ফর ডুইং ওয়ার্ক বাই দ্য সিস্টেম। যেটা অলরেডি বলেছি যে যখন কনস্ট্যান্ট ভলিউমের কথা বলবো, দ্যাট মিন্স মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট ভলিউম, তার মানে কোনো ভলিউমের চেঞ্জ হচ্ছে না, না এক্সপ্যানশন না কম্প্রেশন। সো সেই ক্ষেত্রে আমাদের কি হবে না যে ভলিউমের পরিবর্তন হবে না এবং তার জন্য কোনো কাজ সম্পন্ন হবে না। সো দ্যাট টার্ম ইজ লিটল বিট স্মলার। সো While at constant volume, the whole of heat absorbed is utilized in increasing the temperature of the system and there is no work done by the system. তার মানে কনস্ট্যান্ট ভলিউমে মানে নির্দিষ্ট আয়তনে আমাদের সেখানে কোনো কাজ, এক্সট্রা কোনো কাজ হবে না, যতটুকুই হবে সেটা পুরোটাই ইন্টারনাল এনার্জিটাকে বৃদ্ধি করবে। Thus, increase in temperature of the system would be lesser at constant pressure than at constant volume. So, the increase in temperature of the system. কিন্তু যদি constant pressure-এর কথা বলি, constant pressure-এর কথা বললে মানে কি হবে, তখন ভলিউমটা কিন্তু বৃদ্ধি পাবে। ইনিশিয়াল যে ছিল কনস্ট্যান্ট প্রেশারের ক্ষেত্রে ভলিউমটা বৃদ্ধি পেলে সেক্ষেত্রে ওই ভলিউম এক্সপ্যান্ড করার জন্য অথবা ভলিউম চেঞ্জের জন্য কিছু পরিমাণ কাজ করতে হবে। দ্যাট মিন্স সাম অফ দ্য পার্ট অফ এনার্জি নিড টু বি এক্সপেন্ড, সাম অফ দ্য পার্ট অফ দ্য এনার্জি নিড টু বি এক্সপেন্ড টু পারফর্ম দ্য পিভি ওয়ার্ক।
মানে ভলিউম পরিবর্তনের জন্য কিছু পরিমাণ কাজ করতে হবে। তাহলে সেক্ষেত্রে টোটাল ইন্টারনাল এনার্জিটা কি হবে? ইন্টারনাল এনার্জিটা ওই পিভি ওয়ার্কের যে পরিমাণ এনার্জি ব্যয় হবে তার থেকে কমে যাবে। মানে টোটাল ইন্টারনাল যদি কনস্ট্যান্ট ভলিউম থাকতো, সেক্ষেত্রে ভলিউম বাড়ানোর জন্য কোনো কাজ আমাদেরকে করতে হতো না। সেক্ষেত্রে পুরো এনার্জিটাই, যতটুকু এনার্জি তুমি দিবা সিস্টেমের মধ্যে, সেই এনার্জিটাই টোটাল ইন্টারনাল এনার্জি ইনক্রিজ করবে। কিন্তু যখন কনস্ট্যান্ট প্রেশারের কথা বলা হচ্ছে, তার মানে কনস্ট্যান্ট প্রেশার মানে ভলিউমটা তোমাকে বাড়তে দিতে পার, মানে ভলিউমটা বাড়া যাবে। তো সেক্ষেত্রে যদি ভলিউমের পরিবর্তন হয়, তাহলে ভলিউম পরিবর্তনের জন্য কিছু পরিমাণ কাজ সংঘটিত হবে এবং সেই পরিমাণ এনার্জি আর একটা ফর্মে কনভার্ট হয়ে যাবে, যেটা আমরা পিভি এনার্জি হিসেবে বলবো। সো থাস ইনক্রিজ ইন টেম্পারেচার অফ দ্য সিস্টেম উড বি লেসার অ্যাট কনস্ট্যান্ট প্রেশার। তার মানে যদি তুমি কনস্ট্যান্ট প্রেশারে কোনো একটা সাবস্টান্সের টেম্পারেচার বাড়াতে চাও, তাহলে কিছু পরিমাণ এনার্জি ভলিউম বাড়ানোর জন্য ব্যয় হবে। তার মানে ওই একই পরিমাণ বস্তুর তাপমাত্রা কিন্তু সমান বৃদ্ধি পাবে না, যদি কিনা সেটা কনস্ট্যান্ট ভলিউমে থাকে। তাহলে কনস্ট্যান্ট ভলিউমে থাকলে তার তাপমাত্রাটা বেশি বাড়বে, আর যদি কনস্ট্যান্ট প্রেশারে থাকে, দ্যাট মিন্স ভলিউমটাকে বাড়াতে দাও, তাহলে সেক্ষেত্রে তার ভলিউমটা আর একটু বেশি, মানে সরি, তার ভলিউমটা বাড়বে, তার ইন্টারনাল এনার্জিটা অথবা তাপমাত্রাটা একটু কম বাড়বে। সো থাস ইনক্রিজ ইন টেম্পারেচার অফ দ্য সিস্টেম উড বি লেসার অ্যাট কনস্ট্যান্ট প্রেশার দ্যান অ্যাট কনস্ট্যান্ট ভলিউম, থাস সিপি ইজ গ্রেটার দ্যান সিভি। সো উই নো সিপি ইকুয়াল ডেল্টা ডিটি ডিএস বাই ডিটি অ্যান্ড সিভি ইকুয়াল ডিই বাই ডিটি। বাই ডেফিনেশন এইচ ইকুয়াল ই প্লাস পিভি ফর ওয়ান মোল অফ অ্যান আইডিয়াল গ্যাস। সো জাস্ট ইফ উই রাইট ডাউন পিভি ইকুয়াল এনআরটি, দ্যাট ইজ দ্য ফর্মুলা। সো ফর ওয়ান মোল ইট শুড বি রাইট ডাউন অ্যাজ পিভি ইকুয়াল এনআরটি। সো ইউ ক্যান রাইট ডাউন ফর এন ইকুয়াল ওয়ান, সো ইট উইল বি পিভি ইকুয়াল আরটি। সো উই ক্যান রাইট ডাউন এইচ ইকুয়াল ই প্লাস আরটি, এইচ ইকুয়াল ই প্লাস আরটি। ডিফারেনশিয়েটিং উইথ রেসপেক্ট টু টেম্পারেচার টি উই গেট, তাহলে এই ইকুয়েশনটাকে যদি আমরা ডিফারেনশিয়েট করি ডিটি এর রেসপেক্টে, সো তাহলে উইথ টেম্পারেচার, তাহলে ডি এইচ বাই ডিটি ইকুয়াল ডিই বাই ডিটি প্লাস আর ইন্টু টি বাই ডিটি। সো আর একটা কনস্ট্যান্ট টার্ম, তাহলে কনস্ট্যান্ট টার্মকে আমরা ডিফারেনশিয়েট করলে আমরা ডিফারেনশিয়েট করতে পারি না, তাহলে সেক্ষেত্রে এটা ডিফারেনশিয়েট করার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো, এইটাকে ডিফারেনশিয়েট করছি, এটাকে করছি, আর এই টিটাকে ডিফারেনশিয়েট করছি। তাহলে টিকে ডিফারেনশিয়েট করলে কী পাবা? টিকে ডিফারেনশিয়েট করলে উইথ রেসপেক্ট টু টি ওয়ান। সো হেয়ার উই আর গেটিং দ্যাট আর ইন্টু ওয়ান। সো এই টার্মটা থাকছে কি শুধু আর। তাহলে এখন দেখো ডি এইচ বাই ডিটি ইকুয়াল ডিই বাই ডিটি প্লাস আর ইন্টু টি বাই ডিটি, তাহলে এই টার্মটা থাকতেছে শুধুমাত্র ওয়ান, তাহলে ডিই বাই ডিটি প্লাস আর। তাহলে এখন এই ডিই বাই ডিটি এটা মানে কি? এইটাই তো আমাদের এই যে সিভি, দেখো ডিই বাই ডিটি মানেই হলো সিভি। তাহলে আমরা, হ্যাঁ দেখো কিছু বলছিলাম, আচ্ছা তাহলে এই যে যে ইকুয়েশনটা ডিই বাই ডিটি, তাহলে এই টার্মটাই আসছে আমাদেরকে সিভি। তাহলে আমরা এখন এখানে লিখে দিতে পারি আর ডি এইচ বাই ডিটি এটা কি সিভি। তাহলে এই যে এই টার্মটা চেঞ্জ করে আমরা লিখছি সিপি, অ্যান্ড এই টার্মটার জন্য, সরি এই টার্মটা যেটা এখানে থাকছে ডিই বাই ডিটি সেটা হলো সিভি, আর এখানে তো শুধুমাত্র আর থাকছে, কারণ টি এবং ডিটি, টিকে যদি আমরা ডিফারেনশিয়েট করি মানে এক্সকে ডিফারেনশিয়েট করলে এক্স বাই ডিএক্স মানে কি ওয়ান, তাহলে সেক্ষেত্রে আর ইন্টু ওয়ান, তাহলে থাকছে কি সিপি ইকুয়াল সিভি প্লাস আর। অর এখন যদি আমরা সিভিটাকে লেফট সাইডে নিয়ে যাই, সিপি মাইনাস সিভি ইকুয়াল আর, তার মানে সিপি ইজ গ্রেটার দ্যান সিভি হলো একটা নিশের অ্যাট কনস্ট্যান্ট প্রেশার। সো দ্য মোলার হিট ক্যাপাসিটি অ্যাট কনস্ট্যান্ট প্রেশার ইজ গ্রেটার দ্যান সিভি বাই এ গ্যাস কনস্ট্যান্ট, এই হলো গ্যাস কনস্ট্যান্ট। এই গ্যাস কনস্ট্যান্টের ভ্যালুটা আমরা ভিন্ন ভিন্ন ইউনিটে ভিন্ন ভিন্নভাবে ধরতে পারি। তো সেটা কখনো এই যে এই 1.987 ক্যালোরি পার কেলভিন পার মোল
অথবা 8.314 জুল পার কেলভিন পার মোল, এটা হলো এসআই ইউনিট। তাহলে সেক্ষেত্রে এই হলো আমাদের রিলেশনশিপ বিটুইন দ্য সিপি অ্যান্ড সিভি। সিপি ইজ গ্রেটার দ্যান সিভি, তাহলে